জেনে ভারী শান্তি মিললে সেনে চলবে হবে হ্যাঁ বাড়ি বড় মাথাটা বাজি ঘুরে গিয়ে ছাগলের ব্যবসা করতে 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 ৬-৭ বছর কোনো নিতে ভালো কোনো কামাই করেই না ওখানটা আমি দিনটা তো ৭০০-৮০০ ওই ১০০০ টাকাও হয় হয় কি তো ওইখান পাশে কিন্তু করতে করতে দিন বাদ দিয়ে দিন বাদ দিয়ে দিন তখন চায়না ভিন চলে আসলে কিন্তু বুঝলো তখন পাচ্ছি কিন্তু আর মেশিনের সঙ্গে আমি কিন্তু ছোটটাই খুটুর মুটুর হ্যাঁ আমি কিন্তু ছোটটাই কিন্তু মেশিনের সঙ্গে খুটুর মুটুর করবো আর কি পাঁচে কিন্তু ধরে ফেলানো ছাগলের ব্যবসা বাদ দিয়ে মেশিনের ব্যবসা ধরে ফেলানো হ্যাঁ হ্যাঁ ওইখানে ধরো তাতে 2টা মেশিন সেল করবো বললে ২০০০ টাকা কামাই আর মেশিন তো লোক মুখ আপনি টাকা দিবা আসে কাছে মুখ আনে দিস ও কাছে মুখ আনে দিস